সাতটি রানী তার, পাঁচটি রানীর কোলে এলো পাঁচটি রাজকুমার। হীরা রাজকুমার, মানিক রাজকুমার, মতি রাজকুমার, শঙ্খ রাজকুমার আর কাঞ্চন রাজকুমার। পাঁচটি রানীর পাঁচটি কুমার, রইল বাকি দুই। মনের দুঃখে সে দুই রানী পড়ে থাকেন ভুঁই। পাঁচ কুমারের পরে রাজার হয়েছিল কি? একটি বাঁদর, একটি পেঁচা, ছি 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 ছি। মানুষেরও পেটে নাকি বাঁদর পেঁচা হয়। বুদ্ধভূত নামে তাদের হলো পরিচয়। তখন রাজা দুই রানীকে দিলেন নির্বাসন। পাঁচটি রানী হলো রাজার পরম আপন। ছোট রানী কাঠ কুড়ানি, অন্যে কুড়োয় ঘুঁটে। বুদ্ধভূত চেয়ে থাকে গাছের ডালে উঠে। পাঁচ কুমারে ঘোড়ায় চড়ে চলে অভিযানে। বুদ্ধভূত চেয়ে থাকে পাঁচটি দাদার টানে। বাদর পেঁচা বলে সবাই কেন দেয় মাগাল রে? হোক না বাদর, হোক না পেঁচা, মায়ের দুলাল রে। এই তো তোদের দুঃখিনী মা, নীলা তোদের কোলে। ময়ূর পঙ্খী পক্ষীরাজ এই কোলেতে দোলে। আমাদের বাবা কোথায়? কেন ওই রাজা মশাই? কেন তুমি কাঠ কুড়ুনি? চুলে কেন নেই চিরুনি? কেন তুমি ঘুঁটে কুড়াও? প্রাসাদে কেন না যাও? আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, চলো আমরা দুজন মিলে বাবার কাছে যাই। ওরে ওরে আয়না, একটা বাঁদর করেছে যে কি মজা পায় না। ওরে ওরে আয়না, ওই পেঁচাটা মুখের কাছে ঘর দেখি এক আয়না। ওরে ওরে আয়না, এটা দেখি বাঁদর ছানা, ঘুটে পুরো নির্ছা। ওমা ওমা ছি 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 ছি, যা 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 যা। একদিন হয়েছে কি, রেখে সোনার খাটে আর রূপার খাটে সিথি পাটি করতেছিল পাঁচটি রানীরা। দাসী এসে খবর দিল, ঘাটে লেগেছে
ওলো ওলো চল না সবাই, দেখতে যাবি না? কুচ বরণ কন্যালো তোর, মেঘ বরণ চুল, মোদের ঘরে আসো যদি দেব সোনার ফুল। কুচ বরণ কন্যা সোনার ফুল নাহি চাই, চাই মোতির ফুল। তবে যাবে তোমার ঘরে মেঘ বরণ চুল। মোতির ফুল কোথায় আছে যদি বলে যাও, ঘরে আছে 5 কুমার ময়ূর পঙ্খী নাম, কুচ বরণ কন্যা। মোতির ফুল আছে বহু দূর, যেতে কি পারবে তোমার কলাপতির ফুল। হাটের সাদা ঢাল নগরে গাছের পাতি ফল, নকশি কাঁথার মাঠ পেরিয়ে রাঙা নদীর জল। কোন দেশের কন্যা তুমি যাও গো বলিয়া, সোনার চাঁদ ছেলে আমার কর যদি বিয়া। কলাবতী কন্যা আমি মেঘ বরণ কেশ, তোমার পুত্র পাঠাও যদি কলাবতীর দেশ। আনতে পারে মোতির ফুল ঝোল ডগর খানি, আসবো তোমার ঘরে হয়ে সেই পুত্রের রানী হয়ে, সেই পুত্রের রানী হয়ে, সেই পুত্রের রানী। তাই শুনে 5 রানী বলেন ময়ূর পঙ্খী চাই। 5টি ময়ূর পঙ্খী এনে দিলেন রাজা মশাই। উড়ল নিশান ময়ূর পঙ্খী লাগলো ঘাটে এসে, 5টি কুমার চলল তাতে কলাবতীর দেশে, চলে কলাবতীর দেশে। বদর বদর ভাই, গাজি গাজি বলো ভাই। বদর বদর ভাই, গাজি গাজি বলো ভাই। তাই না দেখি ভাঙা ঘরে বুদ্ধ ভূতুন বায়না ধরে, কলাবতীর দেশে যাবে ময়ূর পঙ্খী কোথায় পাবে। দুই শুকুদের ডোঙায় দিয়ে ধান দুধ বা পান, সিঁদুর ফোঁটা করি দিয়ে 2 মায়ে সাজান। সেই ডোঙাতে বুদ্ধ ভূতুন চড়লে অবশেষে, 2 মায়ে কাঁদিয়ে চলে কলাবতীর দেশে। পাঁচ কুমারের ময়ূর পঙ্খী আগেতে চলেছে, বুদ্ধ ভূতুনের ডোঙা চলে পিছে পিছে। বুদ্ধি করি সবাই মিলে এই বেলা 5 ভাই, এসো বুদ্ধ ভূতুনের ডোঙা সাগরে ডোবাই। যেই না বলা নীল দরিয়ায় উঠল কি তুফান, ময়ূর পঙ্খী আসার পিছার ঢেউ উঠে আসমান। কে বাঁচাবে বুদ্ধ ভাই, কোথায় গেল ভূতুম ভাই? কে বাঁচাবে বুদ্ধ ভাই, কোথায় গেল ভূতুম ভাই? হায় রে কি দাদা, মনটা করি কেমন কেমন, যেমন কর্মশাস্ত্রী তেমন অমন কথা বলে নাকি। এসো তো ডুব দিয়ে দেখি, এসো তো ডুব দিয়ে দেখি। পাতালপুরী
সেলাই পড়ছে বুড়ি সে পাতালেতে বুদ্ধকে সে দেখতে পেয়ে কাঁথা ছুঁড়ে দিল অমনি হাজার সিপাই ভে বুদ্ধকে বাঁধিল বুদ্ধ তখন মরে না চোখ মিট করে না মরার মতো পড়ে থাকে আধার পাতাল পুরে মরা ভেবে সবাই তাকে ফেলে দিল দূরে যেই না ফেলা বুদ্ধ তখন মিটি মিটি চোখে সাতমহলা রাজপুরীতে চুপি চুপি ঢুকে কোচ বরণ কন্যা যেথায় সোনার শোকের সাথে কি কথা কয় চুপি সারে সেখানে কান পাতে সোনার পাখি সুখ দিয়ে গেল নামর দুঃখ দিয়ে রূপার বৈঠা হীরার হাল ধইল পরে চিরকাল কেউ না এলো রাজার কুমার কি ফুল বল সুকুমার বলো না কেন করু ছলো না মনের বল না গতর ওই যে পিছে এসেছে তোর বর ওমা ওমা কোথায় বর এই যে দেখি এক বাঁদর কি দেখেছি সকালে এই ছিল কি কপালে কলাবতী রাজকন্যা এখন তুমি আগে ছিলাম বাপ মায়ের এখন যে তোমার রাজকন্যা দাও না তবে পাঁচ ভাইকে ছাড়ি আমার মায়ের দুঃখ ঘুচাও চলো আমার বাড়ি আমি থাকি কোটায় বাইরে যাব না সুখ পক্ষী দাও তো দেখি ঢোল ডাবুরি ঘর সুখ পক্ষী তার দুমাডুম যেমনি বাজায় ঢোল অমনি শুরু হাটের মেলা হই হই হট্ট গো হাটের ভিড়ে রাজকন্যার কৌটা খুঁজে পাইনি বুদ্ধু তখন ভোর জগবে ঘা দিল ঠিক ডাইনি কেন বলো তো যদি ডাইনে ঘাত দেয় কষে তবে হট্ট মেলা বসে আর ঘা দিলে ঠিক বাঁয়ে তখন হাটটি ভেঙে যায় একবার হাঁটলাম গং সঙ্গে সঙ্গে ভাঙে এই না জল থই থই এই নেই জল গানে ওনা বসার কষ্টে হায়রান মোরা হাঁটুরে আর পারি না বাপরে গেল গেল হাঁটুরে ঢোল ডগর থামাও একটু নিদিরি রে রাজকন্যার কৌটা এই নাও বিক্রিয়ে রাজকন্যা রাজকন্যা ঘুমিয়ে আছো কি তোমায় নিতে ঢোল ডাবুর নিয়ে এসেছি রাজকন্যা কৌটা থেকে মুক্তি করো বার গো তোমায় নিয়ে যাবো এবার রাঙা নদীর পার গো তখন আবার মাঝে মাল্লা পাঁচটি রাজকুমার উঠল বেশি নীল দরিয়ায় ময়ূর পঙ্খিরা
আবার বুদ্ধ নিল ঢোল ডগর কৌটা নিল হাতে বুকুন বসে মাছ তুলে বুদ্ধ বসে ছাতে চোখ মিট মিট বুদ্ধুর কৌটা খুলে রাতে ইস, কয় কথা রাজকন্যার সাথে আলের মাঝি এই কথাটা রাজকুমারে জানায় তাই শুনে পাঁচ রাজার কুমার বুদ্ধিটারে সানায় মাস তুলে তীর মারতেই ভুতুম পড়ে জলে বুদ্ধকে দেখালা পড়ল রসা তলে ময়ূর পঙ্খী ভিড়ল শেষে রাজপুরীটির ঘাটে এসে দুই মায়ে যে দৌড়ে এলো বুদ্ধ প্রথম কোথায় গেল কেউ কি জানো জানো কি কেউ কোথায় পাথাল নদীর ঢেউ বুদ্ধ আমার কোথায় গেল ভূত আমার কোথায় গেল মা মাগো মাগো মা মাগো বুকের ধন হারামনি বুদ্ধ এসেছে বুকের ধন এসেছে বুকের ধন হারামনি বুদ্ধ এসেছে বুকের ধন হারামনি বুদ্ধ এসেছে। তারপরে কি হলো জানো রাজদণ্ড হাতে রেখে পাঁচ কুমারের কীর্তি দেখে রাজা দিলেন তাদের সাজা তখন কলাবতী কন্যার সাথে বুদ্ধর বিয়ের পালা আর হীরামতি কন্যার দলে ভুতুম দিল না। একদিন রাত ভোর না হতে বুদ্ধ হলো বোধ কুমার বানর হলো রাজপুত্র আর ভূতম হলো রূপ কুমার সেই বোধ কুমার আর রূপ কুমারে দুটি চোখের মনি করে